প্রত্যেকে ভালো আছেন। ওয়েলকাম ব্যাক আর্নিং আমার। তো আজকে ভিডিওটা আমি দেখাবো কী করে আপনি ব্লুম থেকে ডক্স পাবেন। সবাই তাদের নতুন আপডেট ব্লুম থেকে এখন সবাই পাবে। তো কী করে পাবে ওইটাই আমি বলতেছি। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো প্রথমে বলি যে কিছুদিন আগে হচ্ছে কি আপনারা দেখছেন যে ব্লুমের মধ্যে যে গেমটা খেলা যেত, ওই গেমটার মধ্যে আমাদেরকে আগে পয়েন্ট দিত, বাট রিসেন্টলি পয়েন্টের সাথেও কিন্তু ডক্স দিছে তারা। তো ওই যে ডক্স দিছে ওটা শুক্রবারে এন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এন্ড অন ফ্রাইডে, ঠিক আছে। ওইটা শেষ, ওই আওয়ারটা শেষ। তো ওটা দিচ্ছে কাঁধে, ওইটা 1 লাখ ইউজারকে দিছে। আপনার 1 লাখ ইউজারকে ধরতে পারেন যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ওদেরকেও তো দিছে। বাট যারা হচ্ছে গিয়ে নিয়মিত কাজ করছে, ট্রানজ্যাকশন করছে, ওদেরকেও মানে সবগুলোকে বেছে বেছে হচ্ছে আপনার র্যান্ডমলি 1 লাখ ইউজারকে তারা ডক্স গেম খেলে ডক্স ইনকাম করার সুযোগটা দিছিল। বাট এখন হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন সোমবার থেকে হচ্ছে গিয়ে আপনার 5 মিলিয়নের বেশি মানুষ আপনার ডক্স ক্লাইম করতে পারবে। মানে তাদের যে ইউজার, ওদের থেকে র্যান্ডমলি বাছাই করে আপনার 5 মিলিয়ন ইউজারকে তারা ডক্স পেমেন্ট করবে। তো ওটা কী করে, কিসের উপর ভিত্তি করে আপনাকে ডক্সটা দিবে, ওটার নিচে একটু যদি দেখেন, নিচে দেখেন ক্রাইটেরিয়া রুলস দেওয়া আছে। তো এখানে তারা বলা আছে যে আপনি যে ব্লুমের সাথে যে ওয়ালেটটা কানেক্ট করছেন, ঠিক আছে, ওই ওয়ালেটের মধ্যে মাস্ট বি আউটগোয়িং 1 ট্রানজ্যাকশন থাকা লাগবে। অর্থাৎ আমি আপনাকে যদি বলি, আপনি হচ্ছে কি কোথাও জায়গায় ডলার ট্রান্সফার করছেন, এখন একটা টন কয়েন ফি কাটছে, ওই রকম আউটগোয়িং আপনাকে ট্রানজ্যাকশন থাকা লাগবে, ঠিক আছে। আর আমি বলবো যে এরকম একটা আপনি ছোটোখাটো একটা ট্রানজ্যাকশন করে রাখেন। তারা কিন্তু বলে নাই যে কত ডলারে ট্রানজ্যাকশন করতে হবে, তারা জাস্ট বলছে যে আপনাকে সামথিং একটা ট্রানজ্যাকশন আপনার ওয়ালেটে আউটগোয়িং থাকা লাগবে। তো আমি হচ্ছে গিয়ে আমার টোন কিপার ওয়ালেটে চলে আসলাম, যেখানে আমি দেখাবো আপনাদেরকে ভালোভাবে যে ট্রানজ্যাকশন কীভাবে আউটগোয়িং হিসেব করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ালেট। আমার এখানে টন কয়েন আছে 20 সেন্টের মতো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন 20 সেন্টের মতো টন কয়েন আছে। তো এখানে হিস্টোরি, ওকে, এই হিস্ট্রি করে দেবেন। হিস্ট্রিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, সাপোজ দেখেন এই যে এখানে আমি এখানে আমি স্টার কিনছিলাম, ঠিক আছে। আমার হচ্ছে গিয়ে স্টার কেনার সময় স্টারটা কেনার সময় দেখতে পাচ্ছেন এখানে আমার টন কয়েন ফি কাটছে, অথবা এরকম সামথিং যদি ফি আপনার এখানে থাকে যে আপনি কয়েকদিন আগে ট্রানজ্যাকশন করছেন, ওইটার ফি আপনার একটা আউটগোয়িং ট্রানজ্যাকশন আছে। তো ওই রকম ওয়ালেট আপনার থাকলে ওটাকে ব্লুমের সাথে যদি কানেক্ট করা না থাকে তাহলে কানেক্ট করে রাখবেন। আর যদি যেটা কানেক্ট করা থাকে ওটা যদি ট্রানজ্যাকশন না থাকে, তাহলে আমি বলবো একটা ট্রানজ্যাকশন আপনি করে রাখার জন্য, ঠিক আছে। তেমন আহামরি কোনো খরচা না, 2-3 সেন্টের একটা ব্যাপার স্যাপার। তো আপনারা হচ্ছে এটা করে নেবেন। তো এই সময়টা কিন্তু আপনার মাস্ট বি সোমবারের আগে, কারণ হচ্ছে এখানে তারা সোমবারে হচ্ছে গিয়ে এটাকে আপনি স্ন্যাপশট নেবে, দেখতে পাচ্ছেন স্ন্যাপশট ডে ইজ মানডে। তো সোমবারে হচ্ছে কি তারা আপনার 21 অক্টোবর, তো সোমবারে তারা হচ্ছে গিয়ে এটা স্ক্রিনশট নেবে। তার আগে হচ্ছে গিয়ে আজকে যেহেতু শনিবার, কালকে রবিবার, আপনার 2 দিন সময় আছে, ঠিক আছে। এই 2 দিনের মধ্যে আপনাকে মাস্ট বি হচ্ছে গিয়ে এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে নিতে হবে, যেন আপনি এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন। তো ওখান থেকে র্যান্ডমলি যেহেতু সবাই করবে, তো যার ওয়ালেটে বেশি অ্যাক্টিভিটি থাকবে ওই ওয়ালেট হিসেবেই তাদেরকে 5 মিলিয়ন ইউজারের মধ্যে অন্তর্ভুক্ত করা হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করবো না, ছোটো একটা আপডেটের জন্য ভিডিওটা দিলাম যেন সবাই বুঝতে পারেন, কারণ হচ্ছে এই আপডেটটা অনেকেই জানে না। আর টেলিগ্রাম চ্যানেল মাস্ট জয়েন থাকবেন, কারণ হচ্ছে আমি ওখানে সব কিছুই আমি বিস্তারিত বলে দিই, ঠিক আছে। আর কে কত এক্সচেঞ্জের থেকে বেনিফিট পাইছেন একটু বলিয়েন।